আজকে যেটা হলো সেটাকে বলা হয় ফ্রোজেন রেইন। এটা ঠিক বরফ না, এটা বরফটা মানে পানি আকারে পড়েই সাথে সাথে শক্ত হয়ে যায়। এই যে দেখুন সাথে সাথে শক্ত হয়ে গেছে, এই যে শক্ত হয়ে গেছে, হ্যাঁ এখানে হয়ে গেছে। এবং গাছে দেখুন গাছগুলো একেবারে ফ্রোজেন রেইন, এগুলো শক্ত হয়ে গেছে, পড়ার সাথে সাথে শক্ত। ওখানে একটা ট্রাক দেখতে পাচ্ছেন যেখানে আসলে গাড়ি একটি এসছে এই কারণে যে একটা গাছ এই ফ্রোজেন রেইনের চাপে ভেঙে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরকম প্রচুর পড়বে। এখন এখানে ইলেকট্রিসিটি নাই আমার নেইবারহুডে ক্যানাডাতে। দেখুন সব ফ্রোজেন রেইন, গাছের পাতাগুলো দেখুন কীরকম হয়েছে দেখুন। এটা ঠিক, এটাকে স্নো বলে না, এটা হচ্ছে ফ্রোজেন রেইন। ফ্রোজেন রেইন দেখুন, ফ্রোজেন রেইন সব শক্ত হয়ে গেছে। গাড়ির কাচের উপরে যেই বৃষ্টির পানির মতো পড়েছে সেটাও সাথে সাথে লোহার মতো শক্ত হয়ে গেছে। এমন শক্ত হয়ে যায় কখনো, খুব ঘষে ঘষে উঠাতে হয়।